কাজী জুম্মন পেশায় কুমিল্লা বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউট কোম্পানি লিমিটেডের ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করেন। স্বল্প শিক্ষিত এই যুবক আবিষ্কার করেছেন বিস্ময়কর সব জিনিস। লোপা যেটাকে বললো খবর, আমি বলবো যে এটা খবর না, এটা একটা গল্প। জাস্ট শুধু আমরা আপনাদেরকে একটা গল্প বলছি। এবং এই বিস্ময়কর জিনিসগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো ফ্ল্যাট কিংবা বাসা কিংবা অফিসে যদি আগুন লাগে তার অন্তত 15 মিনিট আগেই সতর্ক করে দিবে আগুনের সূত্রপাত সম্পর্কে। এছাড়াও চুরি ডাকাতি রোধে নতুন যন্ত্র আবিষ্কার সহ নানান কিছু তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন বিভিন্ন মহলে। এ বিষয়ে জানবো সহকর্মী খোকন চৌধুরীর কাছ থেকে। খোকন চৌধুরী আছে আমাদের সাথে। খোকন, শুভ সকাল। শুভ সকাল খোকন। শুভ সকাল লোপা ও আমদাদ, আপনারা দুজনকেই। আসলে আমি এখন যেই জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটি কাজী এমদাদ তার বাড়িতে, কুমিল্লা নগরীর চাপাপুর এলাকায়। আসলে জুম্মন কিন্তু 2005 সাল থেকেই যে বিভিন্ন তার শখের বশ থেকে কিন্তু বিভিন্ন জিনিস আবিষ্কার করতে শুরু করে। এবং সবচেয়ে মজার বিষয় যেটি হচ্ছে, সে কিন্তু প্রথম শুরুটা করে তার স্ত্রীর গহনা বিক্রি করার টাকা দিয়ে তার যে বিভিন্ন যন্ত্রপাতি তৈরি কিনে তারপর কিন্তু তার গবেষণার কাজ শুরু হয়। এক সময় গবেষণা করতে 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 সে প্রথমে আবিষ্কার করে, আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে যে বড় সমস্যা বাসা কিংবা ফ্ল্যাট বাড়ি কিংবা মার্কেট, সেগুলোতে কিন্তু চুরি ডাকাতি। তো চুরি ডাকাতি রোধের কিন্তু বিভিন্ন ধরনের আমরা মেশিন দেখেছি, কিন্তু তার আবিষ্কারটি একটু ব্যতিক্রমী। অর্থাৎ চুরি হওয়ার ঠিক আগ মুহূর্তেই, অর্থাৎ তার মেশিনটা যে জায়গায় মেশিনটা ব্যবহার করা হবে সেই জায়গায় কেউ দাঁড়ালেই কিন্তু বিভিন্ন ভাবে সংকেত দিতে শুরু করবে। এরপর কিন্তু পর্যায়ক্রমে পুলিশ থেকে শুরু করে ওই ফ্ল্যাট বাসার মালিক কিংবা কর্মচারী, তাদের কাছে কিন্তু অটোমেটিক ফোন যেতে থাকবে। এইভাবে কিন্তু তার যে মেশিনটি সেটি কিন্তু কাজ করতে থাকবে। আরেকটি বিষয়, যে সর্বশেষ যে আবিষ্কারটি, আপনারা জানেন সম্প্রতি চট্টগ্রামে কিন্তু একটি বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ঠিক এই ধরনের ঘটনার ক্ষেত্রে তার যে মেশিনটি আধা ঘন্টা আগ থেকেই কিন্তু সতর্ক করতে থাকবে যে অমুক জায়গায় আগুন লাগতে শুরু করেছে, আগুনের সূত্রপাত হচ্ছে। বিভিন্ন ফায়ার সার্ভিস থেকে শুরু করে সংশ্লিষ্ট সকল দপ্তরে কিন্তু তার ফোন চলে যাবে এবং অটোমেটিক ফায়ার নিবানোর জন্য, আগুন নিবানোর জন্য কিন্তু অটোমেটিক মেশিনটি কাজ করতে থাকবে। অর্থাৎ একটি স্বয়ংসম্পূর্ণ মেশিন যাকে বলে, সেটি কিন্তু তিনি আবিষ্কার করেছেন। তবে বর্তমানে সে পেশায় ইলেকট্রিশিয়ানের কাজ করলেও তার স্বপ্নে কিন্তু এটিকে নিয়ে, যে আসলে বাংলাদেশের যে পরিস্থিতি, মানুষের যে জীবনমান, সিকিউরিটি কিংবা যে আগুনের যে ঘটনা, সেগুলো থেকে পরিত্রাণ দেওয়ার জন্য কিন্তু তার এই অক্লান্ত পরিশ্রম। সে চাচ্ছে তার এই আবিষ্কৃত জিনিসগুলো মানুষ ব্যবহার করে মানুষ উপকৃত হোক। সে কিন্তু এইসব জিনিস নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জাতীয় পুরস্কারও পেয়েছেন এবং সায়েন্স অ্যান্ড ল্যাবরেটরি টেকনিশিয়ান থেকে তিনি কিন্তু আসলে স্বশিক্ষিত হিসাবে আসলে স্বীকৃতিও পেয়েছেন। আসলে তার গল্প বলে শেষ করা যাবে না। তো আমরা জুম্মনের কাছে একটু জানতে চাইবো, জুম্মন, আপনি তো অনেক কিছুই আবিষ্কার করছেন, তার মধ্যে আপনার উল্লেখযোগ্য ব্যতিক্রম কি আছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি জানান। আসসালামু আলাইকুম, আমি কাজী জুমন। আমি আমার সবচেয়ে ক্রিটিক্যাল আবিষ্কার হচ্ছে আপনার ফায়ার সিস্টেম। এটা হচ্ছে আমাদের দেশে অটোমেটিক ক্যাবেলে আগুন ধরে যায় নিজে নিজে। এটা আপনার প্রতিরোধ করার জন্য আমার ফায়ার সিস্টেমটা আগুন ধরার কমপক্ষে আধা ঘন্টাকে কাজ করবে, আর সে ভূমিকম্প সহ কাজ করবে আর কি। একটা প্রযুক্তি 5টা প্রোগ্রামে কাজ করবে: শর্ট সার্কিট, ভূমিকম্প, হিট সেন্সার, মানে বিভিন্ন প্রক্রিয়া সে অ্যাক্টিভ করে ও নিজেই আগুন নিভাইতে সক্ষম হবে আমার মেশিনটা। আর অনেক ব্যয়বহুল একটা প্রযুক্তি, কিন্তু এটা অল্প টাকার ভিতরে, মানে যদি হয় 1 কোটি টাকা, এটা 10 লাখ টাকা খরচের ভিতরে, 5 লাখের ভিতরে প্রোগ্রামটা কাজ করে যাবে। আর খুব টেকসই, মানে আমি চিন্তা করছি যে মানে মানে ভালো, মানে নষ্ট এটা বানানোর চেষ্টা করছে। এর ভিতরে হচ্ছে আপনার এখন এটা চলতেছে মার্কেটে ঘর চুরি, দোকান চুরি, বিভিন্ন টাওয়ার কোন জায়গার লক, এটা এই লক 5টা প্রক্রিয়া কাজ করবে। এটা হচ্ছে আপনার চলমান মোড, সাইলেন্ট মোড, মানে এটার মাধ্যমে 100% ভিতরে 99% চুরি অসম্ভব আমি মনে করি। এটা এখন মার্কেটে চলতেছে। এটা আমরা ঢাকায় সানার পর একটা লাগাইছি। আমার জানা মতে যে এই প্রযুক্তিটা আপনার। জি, ধন্যবাদ। আসলে তার যে আবিষ্কৃত জিনিসগুলি সেগুলি কিন্তু আসলে বিভিন্ন ধরনের কাজে আসে। তো তার একটি আসলে
কোনোভাবে দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার স্বপ্ন কিন্তু দেখছেন এই কাজী জুম্মন। তো আমরাও আশা রাখবো যমুনা টিভির পক্ষ থেকে যে জুম্মনের উত্তরোত্তর সমৃদ্ধি হোক। লোপা ও এমদাদ। খোকন, আপনাকে অনেক ধন্যবাদ।